অনেক দিন ধরে বিরিয়ানি খাবো মনটা করছিল। তো যাই হোক, বাড়িতেই একদিন ট্রাই করে নিলাম। তো ঝটপট দেখে নিই এই রেসিপিটা। বিরিয়ানি বানানোর জন্য এখানে 700 গ্রাম বাসমতি চাল ধুয়ে জলের মধ্যে ভালো করে আধ ঘন্টা ভিজিয়ে রাখা হয়েছে। আর রয়েছে বাটা মশলা, পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, এলাচ, দারুচিনি আর লং সব একসাথে বেটে নিয়ে একটা পেস্ট বানানো হয়েছে। 3টে পেঁয়াজ কুচি করা হয়েছে বেরেস্তা তৈরি করার জন্য। আর এটা রইল ঘরে পাতা দই, যেটা আগেই বসিয়ে নেওয়া হয়েছিল। এবার চলে এসেছে চিকেন। এখানে চিকেন রয়েছে 1 কেজি। আর চিকেনের লেগ পিসগুলো বেশ বড় বড়ই রয়েছে। এবার মাংসগুলো ভালো করে জলের মধ্যে নিয়ে ধুয়ে নিলাম। মধ্যে দই, হলুদ গুঁড়ো, লবণ, বাটা মশলা, একটু লেবুর রস, সামান্য সর্ষের তেল, বিরিয়ানি মশলা, পরিমাণ মতো গুঁড়ো লঙ্কা মিশিয়ে ভালো করে ম্যারিনেট করে আধ ঘন্টার মতো রেখে দিতে হবে। তবে লেগ পিসগুলো মাঝে মাঝে চিড়ে নিলে এর মধ্যে মশলাটাও ভালোভাবে মিশে যায় আর সেদ্ধটাও ভালো হয়। এবার কেটে রাখা আলুগুলোকে একটু লবণ আর হলুদ মাখিয়ে রাখা হলো। এবারে চলে এলাম বিরিয়ানির ভাত রান্না করার জন্য। জলটা হাঁড়ির মধ্যে ভালো করে ফুটিয়ে নিতে হবে। এবার ভিজিয়ে রাখা চালগুলো ফুটন্ত গরম জলে দিয়ে এর মধ্যে এক টুকরো লেবুর রস দিয়ে দিতে হবে। এতে কি হয়, ভাতটা বেশ আরও সাদা এবং ঝরঝরে হয়ে যায়। আর এই যে এখানে রাখা লবঙ্গ, জয়িত্রী, দারুচিনি, এলাচ এর মধ্যে দিয়ে দিতে হবে। তবে জলটা ফোটাতে বসানোর আগে দিলেও এটা খুব ভালো হয়। একটু সামান্য সাদা তেল সাথে অল্প একটু ঘি দিলেও হবে। দিয়ে ভালো করে নেড়েচেড়ে ঢাকা দিয়ে দিতে হবে। তবে মাঝে মাঝে একবার করে ঢাকা খুলে দেখে নিতে হবে ভাতটা যেন বেশি সেদ্ধ না হয়ে যায়। এবার ভাতটা খুন্তি করে তুলে দেখে নিলাম 80% সেদ্ধ হয়ে গেছে। এবার এটা নামিয়ে একটা বড় ঝুড়ির মধ্যে একটা সাদা কাপড় দিয়ে তার মধ্যে ভাতটা ঢেলে জল ঝরিয়ে নিতে হবে। দেখো ভাতটা কত ঝরঝরে এবং সাদা দেখাচ্ছে। এবার কেটে রাখা পেঁয়াজ কুচিগুলো এভাবে হাতে করে একটু করে ছাড়িয়ে নিতে হবে, যাতে ভালো করে পেঁয়াজ কুচিগুলো ভাজা হয়। এরপর কড়াইয়ের মধ্যে সাদা এবং সর্ষের তেল মিশিয়ে ভালো করে গরম করে পেঁয়াজগুলো একটু লাল লাল করে ভেজে নিতে হবে। দিয়ে ভেজে নিয়েই এগুলো কড়াই থেকে তুলে নিতে হবে। এবার লবণ এবং হলুদ মাখিয়ে রাখা আলুগুলোকেও তেলে ভালো করে লাল মতন করে ভেজে নিতে হবে। তারপর একটা বাটিতে একটু দুধ নিয়ে তার মধ্যে কেশর মিশিয়ে খানিকক্ষণ ভিজিয়ে দিতে হবে, যাতে কেশরের কালারটা বেশ গাঢ় হয়। আর এর মধ্যে এক ছিপি মিঠা আতর দেওয়া হলো, যাতে দুটো মিশ্রণ একসাথে ভালো করে মিশে একটা দারুণ স্মেল আসে। আরেকটা বাটিতে নেওয়া হলো গোলাপ জল আর কেওড়া জল, দুটো একসাথে মিশিয়ে রাখা হলো। ম্যারিনেট করা চিকেনগুলো এবার একে একে ফ্রাই করে নেব। তবে মশলাটা এখন একটু আলাদা করে নিতে হবে। তারপর ফ্রাই হয়ে গেলেই পুরো মশলাটা মিশিয়ে এটাকে সেদ্ধর জন্য ঢেকে রেখে দিতে হবে।
এবার মাংসর মধ্যে যে গোলাপ আর কেওড়া জলটা ভিজিয়ে রাখা হয়েছিল সেটা এক চামচে করে একটু একটু করে দিয়ে দিতে হবে। আর ভেজে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দিতে হবে যাতে সেদ্ধ হয়ে যায় ভালো করে। তো আমাদের চিকেনটা এখন রেডি হয়ে গেছে। এবার বিরিয়ানি স্টিম দেওয়ার জন্য একটা কুকারে ঘি দিয়ে ভালো করে চারিপাশটা মাখিয়ে নিয়ে এর মধ্যে একটু করে ভাত, একটু করে ভেজে রাখা বেরেস্তা, একটু ঘি, বিরিয়ানি মশলা ছড়িয়ে চিকেনগুলো ভালো একে একে করে সাজিয়ে আর সেদ্ধ ডিম এবং আলু একে একে দিয়ে গ্রেভিটা চারিদিকে ছড়িয়ে একে একে লেয়ার বানাতে হবে। এবং শেষে কেশর এবং মিঠা আতরের মিশ্রণটা দিয়ে কুকারের ঢাকা আটকে স্টিম করার জন্য ছেড়ে দিতে হবে। তবে গ্যাসটা যেন মিডিয়াম ফ্লেমেই থাকে আর লক্ষ্য রাখতে হবে কোনোভাবেই যেন কুকারে সিটি না পড়ে যায়। খানিক পরেই কুকারের ঢাকা খুলে দেখে নিতে হবে যে এটা ঠিকঠাক আছে কি না। তো দেখলাম আমাদের এগ চিকেন বিরিয়ানি পুরো ঝরঝরে এবং বেশ সুন্দর হয়ে গেছে আর একটা দারুণ স্মেলও এসে গেছে। এবার জমিয়ে খাওয়া দাওয়া হবে। আর এখন বিরিয়ানি খাওয়ার রাজা মানে আমার ভাই খেয়ে বলবে যে ওর কেমন লেগেছে। কেমন হয়েছে? এই যে দুই গিন্নি বানিয়েছে। খাও তোমরা সবাই একে একে বলো কিরকম লাগছে। আমরাও এবার খেতে বসে যাব। তো বন্ধুরা আজকের এই রেসিপিটি তোমাদের কেমন লেগেছে একটু কমেন্ট করে জানিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আর এই রেসিপিটি তোমরা অবশ্যই একদিন বাড়িতে ট্রাই করো, দেখবে খুব ভালো লাগবে। তো আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।